চারিদিকে নিকষ কালো অন্ধকার, দেয়ালটাও ভাঙা, পিঠ ঠেকানোর তো কোনো জায়গাই নেই। তুমি হেরে যাচ্ছ, আর তোমার পাশে কেউ এটা বলবার নেই যে হেরেও ফিরে আসা যায়। দিনের শেষে একরাশ কেবল যন্ত্রণা, না পারার গ্লানি আর দিকশূন্যপুরের হাত ছানি। সময় বয়ে চলেছে আর ঘড়ির কাটার টিক টিক তোমায় মনে করাচ্ছে তুমি হেরে যাচ্ছ। বাঁচার আশা প্রায় শেষ, আশার প্রদীপ নিবু নিবু অসুস্থ বাবার দমকা কাশি আর পুরনো আয়নার নষ্ট কাঁচ যেন তোমায় মনে করিয়ে দিচ্ছে তুমি তো হেরে যাচ্ছ। হঠাৎ হঠাৎ সব দুঃখ ভুলোনো একটা দমকা ঝড় উঠল। রাত্রের শেষ প্রহরের বিদ্যুৎ তরঙ্গে অন্ধকার যেন নিমেষে গায়েব হয়ে গেল, আর বৃষ্টির ফোঁটা ভাঙা জানালার ফাঁক দিয়ে তোমার গালে স্পর্শ করে বলল, ঘুরে দাঁড়াও হে। ভোরের শুরুর আভাস পেয়ে আর ঝড়ের শেষে নিশ্চিন্ত পাখিরা তখন গা ঝাড়া দিয়ে উঠল। শেষ প্রহরের শেষ ট্রেনটাও বাঁশি বাজিয়ে তোমায় যেন বলে উঠল, রাতের শেষে তো আবার ভোর, হোক না ভীষণ অন্ধকার, ঘুরে তোমায় দাঁড়াতেই হবে। আর না আর না, অনেক হয়েছে অন্ধকার, অনেক হয়েছে হাহাকার, অনেক হয়েছে হতাশা, অনেক হয়েছে কষ্ট, এবার শুধু অধিকার ছিনিয়ে নেবার পালা, এবার প্রতিটা মুহূর্ত শুধু লড়াইয়ের পালা, এবার তোমার ঘুরে দাঁড়ানোর পালা, এবার তোমার জেগে ওঠার পালা।